এখানে কনফিউজ না, এখানে সব কটাই সেম টাইপসের লাগছে আমার। মায়ের কথা নেই, আমি রিপিট করি। এত জুতোর মাঝখানে আমরা কি করছি? এইগুলো কপি করে আমি বানিয়ে নেবো এরকম একটা শপিং মল। ওরা হয়তো এটার ভয় পাচ্ছিল, দ্যাটস ওয়াই ক্লিপ নিতে দিচ্ছিল। আমার মা অলরেডি এই মাসে, পরের মাসে, তারপরে মাসে শপিং করে ফেলেছে আমার মনে হচ্ছে। সব ব্ল্যাক না, অন্য ব্ল্যাক আছে। এত ব্ল্যাক লাভার তুমি? এটা নিয়ে মাঝে মাঝে রাস্তায় দাঁড়াবি। ওয়াও ওয়াও, থ্যাংক ইউ। আমিও খুব বিস্কিট খেতে ভালোবাসি। অপশন যখন প্রচুর থাকে তখন চুজ করতে অবভিয়াসলি প্রবলেম হয়, যেটা আমাদের হয়েছে। আমি কিছুই চুজ করতে পারছি না। সো হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল দি আইকনিক গার্লস। অ্যান্ড আজকে আমি আছি এত জুতোর মাঝখানে আমরা কি করছি। তো আজকে আমরা শপিং করতে বেরিয়েছি অ্যান্ড আমি আছি আজকে আরামবাগে। অ্যান্ড খুব বৃষ্টি হচ্ছে বাইরে, খুব বৃষ্টি হচ্ছে। বেরিয়েছি, তার মধ্যে আমরা বেরিয়েছি, ভাবলাম কি করি না করি। অনেকদিন পর ব্লগে হয়েছি। ঠিক আছে, ওয়েলকাম ব্যাক। ঠিক আছে, আমি বেরিয়েছি আমার ভাই, মা অ্যান্ড আমি তো থাকবোই বিটির সাথে। তো দেখো, অ্যান্ড জুতোগুলোও দেখো। ছাতা খুব ইম্পর্টেন্ট। আমরা আমাদের শপিং হয়ে গেল, আমাদের জাস্ট এখন জুতো কেনা হয়েছে। এরপর আমরা যাবো যাবো, আরো কিছু শপিং করার আছে। তো চলো, কি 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 কিনে দেবে মা তুমি আমাকে? দেখি আগে যাই। অনেক কিছু শপিং করে দেবে। আমার বার্থডে আসছে, তার জন্য কিচ্ছু কিনে দেয় না আমাকে, জাস্ট এমনি বলছে। হ্যাঁ, আজকে ফাদার্স ডে, আজকে বাপির জন্য দিচ্ছে, তবে আমাদেরকে আজকে আমি আরামবাগে আছি। অ্যান্ড আরামবাগে থাকলে এই কাজগুলো, মানে এই কেনাকাটি কাজগুলো আমার মা আমাকে ছাড়া করতেই চায় না। তারপর আজকে ফাদার্স ডে, তো বাপির জন্য গিফট কেনার ছিল অ্যান্ড আমারও কিছু কেনাকাটির ছিল। দ্যাটস ওয়াই বৃষ্টিতেই আমাদেরকে আসতে হয়েছে। তো চলো। কিন্তু তাও আমি এখানে কনফিউজ না, এখানে সব কটাই সেম টাইপসের লাগছে আমার। যখন প্রচুর থাকে তখন চুজ করতে অবভিয়াসলি প্রবলেম হয়, যেটা আমাদের হয়েছে। আমি কিছুই চুজ করতে পারছি না। বাপিরটা অনেক কষ্টে চুজ হয়েছে অ্যান্ড এখন কি হবে আমি বুঝতেই পারছি না। প্লিজ, খুব কনফিউজ হয়ে গেছি আমরা, কি করব না করব। শুরু হয়ে কালো জামদানি দেখা। ভাই দেবে, আজকে তো ফাদার্স ডে, আমরা বাপির জন্য গিফট নিতে এসেছিলাম, যেটা নিচে আছে, পছন্দ হয়ে গেছে অলরেডি। তো তুমি কি করছো? এই যে শাড়ি নিচ্ছি। শুধু বাপিকে দিবি, আমাকে দিবি না? মানে সিরিয়াসলি কি? দেখ, একটা অপশনও ছাড়ে না কিছু কেনার। যেখানে আসবে তাহলে আমরা দুজন কেন বাকি যাবো? চল দেখি, চল চল। কিচ্ছু থাকবে না, সব ব্ল্যাক না, অন্য ব্ল্যাক আছে। এত ব্ল্যাক লাভার তুমি? চল আমরাও তাহলে ব্ল্যাক নিই। মানে সিরিয়াসলি হাত ধরে আমাকে নিয়ে যাচ্ছে একটা 9-এ পড়া মেয়ে এইটা কিনে দেওয়ার জন্য। মানে সিরিয়াসলি তুই ক্লাস 9-এ পড়িস, তুই আমাকে এখানে গেমিং জোনে কেন এনেছিস? কেন? একটাই দাবি, এর এটা কিনবো, এর কিনে দেবো না, এর এটা কিনবো, এটা নিতে হবে না। দেখ না, আর নেসেসারি জিনিসপত্র কেন দেখে এই মাগুলো যখন নেওয়ারই নেই।
আমি জানি এখানের মধ্যে এই জিনিসগুলো একটাও আমার মা নেবে না, এই কারণ এই একটা জিনিসও আমার মায়ের দরকার লাগবে না এখানে যেগুলো আছে, কারণ অঢেল ঘরে অলরেডি সব আছে। তারপরও এই জিনিসটি, এটা নিয়ে কি করবি তুই? এটা নিয়ে তুই ম্যাগি খাবি? তুই একদম ম্যাগি খাবি? শোন না, এটা নিয়ে মাঝে মাঝে রাস্তায় দাঁড়াবি। ঠিক আছে প্লিজ। কি কি এটা দিদিকে এটা দেখাচ্ছে, মানে আরো সিরিয়াস? একটা মেয়েকে তো দিলে হবে না, আরেকটা মেয়েকে দিতে মা হবে। চাইছে এটা আমিও একটা নিই, এন্ড পুনির মতো করে রাস্তায় এটা নিয়ে বেরোবি তাহলে তুইও। রাস্তায় তো পরে বেরোবো, এটা নিয়ে নয় বেরো গেলাম। আমি মেনে নিয়েছি মায়ের দাবি, এইটাতে আমরা ম্যাগি করবো, দিয়ে আমি অঙ্কিতা প্রীতি তিনজনে মিলে এখান থেকে ম্যাগি। আননেসেসারি জিনিসপত্র দেখেই যাচ্ছে, যেগুলো নেবে না সেগুলো দিচ্ছে। সরি, তুমি নিজেও দেখছো। সো এখানে কিছু পছন্দই হয়নি, বাপির জন্য শুধু একটা শার্ট পছন্দ হয়েছিল যেটা নিচে আছে, অ্যান্ড ওটাও আমাদেরকে, মানে ওখানে আমি যখন নিচ্ছিলাম, ওটা ক্লিপ নিচ্ছিলাম, বলছিল কেন নিচ্ছেন জানি না, মনে হচ্ছিল তো এইগুলো কপি করে আমি বানিয়ে নেবো এরকম একটা শপিং মল। ওরা হয়তো এটার ভয় পাচ্ছিল, দ্যাটস ওয়াই ক্লিপ নিতে দিচ্ছিল। কিন্তু আমি তো নির্লজ্জ, আমি তার ওপরে উঠে আবার ক্লিপ নিচ্ছি। হ্যাঁ, ওকে ডাকছে, আই ডোন্ট নো, আমি বুঝতে পারছি না কি হবে না হবে, বাট এখানে কিছু পছন্দ হয়নি, আমাদের আর একটা মলে যেতে হবে, চলো সেখানে যাই। আর এখানে অবভিয়াসলি মায়ের সাথে বেরিয়েছি, কখন বাড়ি যাবো আই ডোন্ট নো। অনলাইন পেমেন্ট হচ্ছিল না, দ্যাটস ওয়াই আমার মা স্টার্ট করে দিয়েছিল আমার কাছ থেকেই টাকা নিতে হবে, কিন্তু আলটিমেটলি হয়ে গেছে। অনেকক্ষণ পর হয়ে গেছে নাকি, আজকে নাকি সারাদিনই হচ্ছিল না, বললেন যে পেমেন্ট নাকি হচ্ছিলই না, কিন্তু আমি যখন করেছি থ্যাঙ্কস গড হয়ে গেছে। আর নাহলে অনেক কথা শোনাতো আমাকে, যতই হোক ফাদার্স ডে বলে কথা, অবভিয়াসলি তোমার কাছ থেকে তো টাকা নেবই না। ঠিক আছে, ওকে। কি ওকে? নিতে হবে না, চলো যা করবো সব তোর খরচা করবি। চলো। আমাদের এখানে শপিং কমপ্লিট, কিন্তু এখানে আমরা অনেক জিনিস পাইনি, দ্যাটস ওয়াই আমরা যাব আর একটা পাশের মলেই, ওখানেই তো। কিন্তু বাইরে খুব বৃষ্টি পড়ছে, খুব, কি হবে বুঝতেই পারছি। খুব বৃষ্টি পড়ছে বাইরে, খুব, অ্যান্ড আমি বুঝতেই পারছি না যে আমি কি করব, এখানে ভিজবো নাকি শপিং করব। ভিজলেই ঠান্ডা লাগবে, কিন্তু ভিজতেও ইচ্ছা করছে। আমাদের এইখানেও ভিডিও করতে দেয়নি, মানে আমি don't know, আমাদের এত কিছু শপিং হয়ে গেছে কিন্তু আমাদেরকে কোনো ভিডিও ক্লিপই নিতে নেই। কি খুঁজছিস তুই? তুই কি খুঁজছিস? মানে আমি দেখতে চাই এত আগ্রহে ও কি খোঁজে। ওয়াও, আপনাদের জন্য কি খুঁজছিস? Are you serious? Wait a minute. Who are you? মানে ও এসে থেকে এই জিনিসটা নেওয়ার জন্য এত এক্সাইটেড ছিল। শুধুমাত্র আজকের অফারে আপনারা পেয়ে যাচ্ছেন ফুল গ্রুপের 1 কেজি চা পাতার সাথে 6 কেজি চিনি একদম বিনামূল্যে। হ্যাঁ ডিয়ার কাস্টমার, 6 কেজি চিনি একদম বিনামূল্যে। এটা ডাইনিং এ রাখলে ভালো লাগবে না? একটা নিলে হবে না, 10-12টা নিতে হবে। 10-12টা কি করবি? 10 ডাইনিং এর চারিধারে এগুলো থাকবে, মাঝখানে খাবার। ডাইনিং এর চারিধারে এগুলো থাকবে, মাঝখানে খাবার। তুই তো চুজ করেই ফেলেছিস। কি আমি এরকম নেবো না, সেই গোলওয়ালা আবার কি কথা? মানে নেট অন কর, কি সব করছে এরা? করতে বলছি তো তখন থেকে আমি। কেন এবার নেট অন করার একটু নেট অন। কেন নেটটা অন করবো? নেটটা অন করে ভাই, আমার নেট কাজ করছে না, নেটটা অন কর। না করবো না। মা বেরিয়ে গেলে আমাদের চেনা হবে না, আমার স্লিপ না, একবার বলবি, বলি এটা পরে দেখতে একবার। বনি তো আমি বলি না, তোকে পুরোটা বলি। এক্সপেকটেশন
ভার্সেস রিয়ালিটি, যেটার মাথাটাই নেই অ্যান্ড এর মাথাটা আমি চাইছি এরকম, কিন্তু ও পাচ্ছে এইরকম ডুপ্লিকেট জিনিস, যেটা জেনারেলি সবাই পেয়ে থাকে আজকাল, ওটাই। ফুলরুমের 600 গ্রাম বার্গার বিস্কিট পেয়ে যাচ্ছেন মাত্র 75 টাকা। এই করে যা, আমার মাথা শুধুমাত্র গরম হচ্ছে। আজকের এটা নিয়ে এটা 4 নম্বর। ও ঠিক করেছে প্রত্যেকটা বক্স খুলে খুলে দেখবে, ওর এক্সপেকটেশন অনুযায়ী যদি ও খুঁজে পায়। তুই অনলাইনে অর্ডার করে দিবি, আমি বললাম না? একটুও দেখতে ভালো না এটা। কাস্টমার 6 কেজি চিনি একদম বিনামূল্যে পেয়ে যাচ্ছে। ফার্স্ট ক্লাসের 1 কেজি ওটস পেয়ে যাচ্ছেন মাত্র 99 টাকায়। হ্যালো ডিয়ার কাস্টমার, বিশাল মেঘা মার্টে আপনাদের স্বাগত। Thank you so বিশাল মেঘা much. মার্ট নিয়ে এসেছে আপনাদের জন্য ধামাকাদার অফার। Okay. অফারে থাকছে ফার্স্ট কাপের 1 কেজি ডাইজেস্টিভ বিস্কিট মাত্র Wow, 105 টাকা। wow. হ্যাঁ ডিয়ার থ্যাংক কাস্টমার, ইউ, আমিও খুব বিস্কিট খেতে ভালোবাসি। 150 গ্রামের মুসলি পেয়ে যাচ্ছেন মাত্র 149 টাকায়। ওয়াও, শুধুমাত্র আজকের অফারে আপনারা পেয়ে আজকেরই অফার। সো আরামবাগবাসী সবাই চলে এসো এখানে, আজকের বাম্পার অফার, চিনি ওট যা আছে সব কিনে নেবে। আমার মা অলরেডি এই মাসে, পরের মাসে, তারপরে মাসে শপিং করে ফেলেছে আমার মনে হচ্ছে, অ্যান্ড এখনো বলছে নেবে, কারণ এত বাম্পার অফার শুনেছে বিস্কিটে, চিনিতে, ওইগুলোও নেবে, সব নেবে। মানে আর কি করবে আই ডোন্ট নো। এখন রাত লাগবে তো, ওগুলো তো আমাকে দরকার রান্নাঘরে, এগুলো তো আমার প্রয়োজন, লাগবে না? আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, এই কাজগুলো তো তুমি তোমার বরকে নিয়ে করতে পারো, তোমার ছোট মেয়েকে নিয়ে করতে পারো, আমার অত টাইম নেই। তুই থাকলে তুই সবকিছু পারিস, ওই জন্য তোকে বলি চ চ। বড় মেয়ে হওয়ার সুবিধা। তুমি এইগুলোও নেবে? আরে গরমকালে জুস খেতে হবে না, জুস টুস না খেলে তো শরীর খারাপ হয়ে যাবে, এগুলো খেতে হবে তো, তোদেরকেও খাওয়াতে হবে। কেন আমাদেরকে জল খাস না? জল খাই না বলে এগুলো কি? নো, এগুলো কি? যা দেখবে সেটাই বলছে নেবে। এরা কি দেখছে? শুধুমাত্র আজকের কি? এখানে অনেক বিস্কুট আছে। এটা কি? মানে অশিক্ষিত মেয়ে একটা। আরে এটা নয়, এরকম নয়, এই টাইপসের। ওকে বলতে নিজে অশিক্ষিত। ওকে, আমি 69 সেন্টিমিটারের ট্রলি ব্যাগ পাচ্ছেন মাত্র 2299 টাকায়, যার এমআরপি 7130। এটাও নেই মানে আয় না। সরি। কারণ পাস্তা খেতে হবে না। বাই দ্য ওয়ে, আমার একটা জিনিস আমার দিদি সলিউশন করে দিতে পারছে না, মানে জাস্ট একটা জিনিস আমি বাই দ্য ওয়ে, মানে তোমরা দেখেছো ও কাপটা নিয়ে কত সিরিয়াস ছিল। কাপটা ওর পছন্দই হয়নি, ওটা ওকে অনলাইনেই অর্ডার করতে হবে। অনলাইনে হ্যাঁ, কারণ তো আজই ঘরে গিয়ে ওটারও ক্লিপ দেখাবো আমি, আমাকে অর্ডার তো করে দিচ্ছে। চলো লিফট আসছে, হয়ে গেছে আমাদের শপিং, এবার বাড়ি যেতে হবে। রাত 10টা মনে হয় বেজে গেছে, বাপি বাড়ি চলে এসছে। বাপি মনে হয় মাকে বলবে যে তুমি কি করলে আজ। এক সেকেন্ড, আচ্ছা হয়ে গেছে, আর না, এবার বাড়ি। প্রচুর শপিং হয়ে গেছে, কিন্তু আর নয়, এবার বাড়ি। মায়ের কথাটাই আমি রিপিট করলাম। আমার কাপ, তুই 1 ডজন তোকে কাপ কিনে দেব। আমি ওই চা খাওয়ার কাপ। খুব বৃষ্টি হচ্ছে, আমরা দুজন এই মাত্র মলের পাশ থেকে বেরোচ্ছি। খুব বৃষ্টি, ছাতা নিয়ে। তো এত বৃষ্টি পড়ছে, আমরা বাইরে বেরিয়ে আর কিছু সুযোগ পাইনি। সামনে একটা টোটো ছিল, ওটাকেই মানে এরকম টোটোটা বলে অ্যাটলিস্ট গায়ে জল আসছে না, নালে এতক্ষণে আমরা সবাই স্নান করে যেতাম, কারণ এতটাই বৃষ্টি পড়ছে বাইরে, খুব বৃষ্টি পড়ছে। আমরা বেরিয়েছি, তো ব্লগটা এন্ড করতে হবে এন্ড বাড়ি যাই। তো আজকে বেস্ট এক্সপেরিয়েন্স হয়েছে, বাইরে এত বৃষ্টি হচ্ছে and আমরা বাড়ি চলে এসেছি। আমার মনে হচ্ছে আমার লাগবে ঠান্ডা, ঠিক আছে, আমরা বাড়ি চলে এসেছি, বাড়িতে গিয়ে লাস্ট ক্লিপটা নিচ্ছি, চলো। সো আমরা বাড়ি চলে এসেছি, দেখে বুঝতেই পারছো খুব বাজেভাবে ভিজে গেছি, and আমাদের বাড়ির চাবিও খুলছিল না, চাবি বেঁকে গেছিল। তারপর বাপি এসে অনেক কষ্টে এটা হয়েছে, ম্যানেজ বাপি হয়েছে। আসতে আমরা ঘরে এবার ঢুকতে আমাদের পেরেছি। তাড়াতাড়ি চেঞ্জ করতে হবে। তো চলো আজকের মতো টাটা, বাই, লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব, আর হ্যাঁ বেল আইকন এইভাবে বাই।